বন্ধুরা, এখানে এই ছেলেটি বসে বসে আপেল ছাড়াচ্ছিল। ঠিক তখনই কালো ড্রেস পরে থাকা এই ছেলেটি একটি তাস দিয়ে আপেলটিতে গেঁথে দেয়। আর ছেলেটি যখন ওই তাসটি তোলে তখন লেখা থাকে তার বন্ধু তাকে বাইরে রাখছে, কিন্তু ছেলেটির বউ সেটি লক্ষ্য করে নেয়। তাই ছেলেটির বউ রেগে গিয়ে তাকে বেশ কিছু কাঠের গুঁড়ি এনে দেয় আর তাকে ওই কাঠগুলি দিয়ে তাকে কিছু ফার্নিচার তৈরি করতে বলে। তাই ছেলেটি বাধ্য হয়ে ওই কাঠগুলো দিয়ে কিছু কাঠের কাজ করতে আরম্ভ করে দেয়। এরপর সে কাজটি সম্পূর্ণ হয়ে গেলে তার বউ তাকে একটি ছুঁচের মধ্যে সুতো পরাতে বলে, তাও আবার এই ক্রেনটির সাহায্যে। তাই এই ছেলেটি ছুঁচের মধ্যে সুতোটি পরাতে আরম্ভ করে দেয়, কিন্তু ছেলেটি কি পারবে ছুঁচের মধ্যে সুতোটি পরাতে তা জানার আগে 7 - 3 সমান কত হয় তা কমেন্টে জানাতে ভুলবেন না। এরপর ছেলেটি সেই কাজটি সম্পূর্ণ করে ফেলে।